ভেরি গুড ইভিনিং। নমস্কার বন্ধুরা, আমার নাম অরূপ দাস। আমি ভারতীয় জীবন বীমা নিগমের একজন শতকবীর অভিকর্তা, সাথে সাথে ভারতীয় জীবন বীমা নিগমের রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের একজন এক্সপার্ট। যে কোনো প্রকার জীবন বীমা সংক্রান্ত ক্লেম সেটেলমেন্টও আমার দ্বারা সম্পন্ন হয়ে থাকে অতি শীঘ্রের মধ্যে দিয়ে। আমি জীবন বীমা জগতের অন্যতম সর্বোচ্চ সম্মান এমডিআরটি বিগত বছরে অর্জন করতে সক্ষম হয়েছি। তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার অফিস 246 ওস্তাদ আমির খান সরণি, হরিদেবপুর সংলগ্ন বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের নিকট, কলকাতা 7,82,000-তে অবস্থিত। এখানে ভারতীয় জীবন বীমা নিগমের সকল প্রকার কার্য সম্পাদিত হয়ে থাকে, সকল প্রকার পরিষেবা প্রদান করা হয়ে থাকে। আমার অফিসেতে আপনাকে স্বাগত। যে কোনো জীবন বীমা সংক্রান্ত কাজ নিয়ে আপনি আমার অফিসেতে অবশ্যই আসুন, স্বাগত জানাই আপনাকে। আমি ভারতীয় জীবন বীমা নিগম এলআইসি অফ ইন্ডিয়া সাথে বিগত 18 বছর ধরে যুক্ত রয়েছি। চেয়ারম্যান ক্লাব মেম্বার, শতকবীর অভিকর্তা, ডে অফ এজেন্ট, নানা রকম সম্মানে ভূষিতও হয়েছি। বিগত বছরে এমডিআরটির সম্মান তো অর্জন করতে পেরেছি। ইটস ইন্টারন্যাশনাল লেভেল অনারিং ফ্রম ইউএসএ। এই 18 বছরেতে আমি এখনো পর্যন্ত 1500 পরিবারকে, 1500 ফ্যামিলি, 1500 পরিবারকে সুরক্ষা প্রদান করতে সমর্থ হয়েছি। তাদেরকে জীবন বীমার ছত্রছায়ায় আনতে পেরেছি। তাদের বর্তমান এবং ভবিষ্যৎ সময়কে সুরক্ষিত করতে সমর্থ হয়েছি। এনাদের মধ্যে অধিকাংশই ভবিষ্যৎ জীবনের যে পরিকল্পনা, ভবিষ্যনিধি বা পেনশন, তা আমার সুপরামর্শের মধ্যে দিয়ে তারা সম্পাদন করেছেন। আমার ভিশন 5,000 পরিবারকে, 5,000 ফ্যামিলিকে জীবন বীমার সুরক্ষা প্রদান করা, তাদেরকে জীবন বীমার ছত্রছায়ায় নিয়ে আসা। আমার মিশন আপনার কষ্টার্জিত যে অর্থ, তা সম্পূর্ণ সুরক্ষার সাথে ভারতীয় জীবন বীমা নিগমের মাধ্যমে জমা রাখা এবং সঠিক সময়েতে, নির্ধারিত সময়ে আপনার কাছে অথবা আপনার প্রিয়জনের কাছে তা প্রদান করা। কারণ জীবন বীমা নিগম বিগত 1956 সাল থেকে আজও পর্যন্ত ইন্ডিয়ার লাইফ ইন্স্যুরেন্স মার্কেটে সর্বোচ্চ শেয়ারের অধিকারী, সর্বোচ্চ অংশ জুড়ে রয়েছে। জীবন বীমা নিগমের সঙ্গে অন্যান্য যে সকল বীমা সংস্থা রয়েছে, যেগুলোকে আমরা সাধারণ ভাষায় প্রাইভেট বলে থাকি, সেগুলো পার্সেন্টেজ 23 এবং 877। আমি এই বিশাল বিস্তৃত জীবন বীমা নিগমের বিভিন্ন যে দিক রয়েছে, যেগুলো আপনাকে সুরক্ষা প্রদান করতে সমর্থ হবে, আপনার প্রয়োজনের বিভিন্ন বিষয়কে কমপ্লিট করতে সাহায্য করবে, যেমন ট্যুর প্ল্যানিং, এডুকেশনাল প্ল্যানিং, পেনশন প্ল্যানিং ইত্যাদি ইত্যাদি, তা নিয়ে আপনার সঙ্গে একবার দেখা করতে চাই। আমি শুধু 7 মিনিট আপনার সময় চাইছি। 1 কাপ চায়ের সাথে
চায় পে চর্চাকে মাধ্যমে আপনার সঙ্গে একবার দেখা করে নিতে চাই। চায় পে চর্চা, অনলি 7 মিনিট। আমার মোবাইল নাম্বার 9830227403। রিপিট করছি, 9830227403। আমার ইমেলেতেও আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট জানাতে পারেন। ইমেল আইডি হলো arppcal@yahoo.com। রিপিট, arppcal orupcal@yahoo.com। আপনি মোবাইল বা ইমেলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি আমাকে অবশ্যই একটা সুযোগ দিন। আমি আপনার অঞ্চলের, আমি আমার 18 বছরের অভিজ্ঞতা এবং অ্যাজ আ পেনশন প্ল্যানার হিসেবে, এক্সপার্টাইজ হিসেবে আপনার সঙ্গে আলোচনা করতে চাই এক কাপ চায়ের সাথে, চায় পে চর্চার মধ্যে দিয়ে। 7 মিনিট সময় নেব, প্রমিস করছি। অবশ্যই আশা করি আপনি আমাকে একটি সুযোগ দেবেন। থ্যাংক ইউ ভেরি মাচ। ধন্যবাদ। নমস্কার।